নিউ মার্কেট থেকে খুব ইজিলি এই অ্যাপ্রনগুলো পাবেন। সো এখানে দুটোর দাম টোটাল 300 টাকা পড়েছে আমার। সো এই ছিল হচ্ছে আমার বেকিংয়ের শপিং। আমার কিচেনে যেগুলো ইম্পর্টেন্স একদমই দরকার ছিল সেগুলো আমি কিনেছি। এবং আপনারা চাইলে এগুলো ঢাকা নিউ মার্কেট থেকে কিনতে পারবেন, এবং নিউ মার্কেটের বাহিরেও আপনাদের যেখানে বেকিংয়ের এই জিনিসপত্র পাওয়া যায় সেখান থেকে কিনতে পারবেন। তো সেক্ষেত্রে দাম কম বেশি হতে পারে। সো আজকের ভিডিওটি আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। সো যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।